ঢাকা কলেজ মাথা নিচু করে না কারো কাছে, সবসময় উঁচু করে থাকে। সিটি কলেজ আমাদের বাসটা ভাঙলো, তখন ছাত্ররা প্রতিবাদ করার জন্য রাস্তা বেরোছিল, স্বাভাবিক বিষয়। আমাদের ঢাকা কলেজ ঐতিহ্যবাহী কলেজ, 184 বছর, আজকে আমাদের কলেজ প্রতিষ্ঠা বার্ষিকী। সেনাবাহিনী কথা বলতে কিন্তু একটু মানে না, ইচ্ছাকৃতভাবে করছে, ইচ্ছাকৃতভাবে করছে, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। আন্দোলন তো একটা স্বাভাবিক ছিল, ছাত্র ধরুন টিচার সিটি কলেজ আমাদের বাসটা ভাঙলো, তখন ছাত্ররা প্রতিবাদ করার জন্য রাস্তা বেরোছিল, স্বাভাবিক বিষয়। আমাদের ঢাকা কলেজ ঐতিহ্যবাহী কলেজ, 184 বছর, আজকে আমাদের কলেজ প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের কলেজ বাস ভাঙবে কেন? এই প্রতিবাদে আমাদের ছাত্ররা সামনে চলছিল, তখন সেনাবাহিনী পুলিশ আসে আমাদের টিয়ারশেল মারছে, গেট ভাঙছে। আমাদের দুইজন নামে অসুস্থ ছিল, কয়েকজন এখনো ঢাকা মেডিকেল আছে, কয়েকজন অসুস্থ আছে। আমার বন্ধু রাজীব এখনো দুইজনকে নিয়ে ঢাকা মেডিকেল আছে। কেন ঢাকা মেডিকেল আমি এটা এখন নির্দিষ্ট নেই চালতে পারতাম, আমি নির্দিষ্ট নেই এখন। এটা আমরা একটা তীব্র প্রতিবাদ জানাই। এই মানে দেশটা শান্ত ছিল, এই অশান্ত সৃষ্টি করতে সেনাবাহিনীর পুলিশ, এর স্বৈরাচার দালাল এখনো আছে, যাদের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সব আমরা বুঝি, এটা সবাই বুঝি। এটা আচ্ছা, আপনাদের দুই কলেজের মধ্যে কি হয়েছিল? এটা স্বাভাবিক, আমাদের ইন্টার লেভেলের ছেলেরা ছিল, আমাদের তর্ক লাগে, স্বাভাবিক তর্ক লাগে। এই তর্কটা আমাদের এখানে ইন্টার লেভেল ছাত্র নাই, কিন্তু অনার্স লেভেল চলে গেছে, যেটা রাজনৈতিকভাবে চলে গেছে। এটাকে সমাধান করা মানে সেনাবাহিনী তো সম্ভব না। ঢাকা কলেজ মাথা নিচু করে না কারো কাছে, সবসময় উঁচু করে থাকে। এই আন্দোলনে 5 আগস্টে সর্বোচ্চ আন্দোলন করছে, সেই আন্দোলনকে সেনাবাহিনীরা বিতর্ক করতে চেষ্টা করছে, বিতর্ক দেশটা স্বাভাবিক ছিল। এই রায় ইচ্ছাকৃতভাবে করছে, ইচ্ছাকৃতভাবে আন্দোলনটা বিস্তারিত করতে আছে। এখন দেখেন সারা ঢাকা বন্ধ, ঢাকার প্রাণকেন্দ্র বন্ধ থাকলে ঢাকা বন্ধ থাকবে। এরা এই চিন্তা করতেছে। এই আন্দোলন কয়েকদিন চলবে, কেননা আজকে ঢাকা কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের উপর হামলা হবে কেন হবে? প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই আমরা। প্রতিবাদ জানাই আমাদের দাঁড়াও অসদরকার ভাই এখানে যাও, ওরা কি আবার আসে নাকি? আমরা শান্তিপূর্ণভাবে আমি এদেরকে নিয়ে City College, fuck you!